I would love to see you in Mohammad Ashraful's biography because he's a fallen hero. Fallen hero বলে না যে স্টোরিটা কতটুকু For me, he is the first cricketing superstar. ফার্স্ট ফর এভরিওয়ান অ্যান্ড আমার কাছে মনে হয়েছে যে লাস্টে মানে ওনার সাথে যা হলো ওয়াজ সুপারবলি ট্র্যাজিক বিকজ আমার মনে হয় অনেকেই মানে এটা বলা উচিত না বাট আ লট অফ পিপল মেবি উড হ্যাভ গটেন অ্যাওয়ে উইথ দ্য সেম থিং যেটার জন্য উনি হয়েছে আই ডোন্ট নো অ্যাকচুয়ালি কি এগুলো বলতে গেলে তখন আমাদের পলিটিক্যালি কারেক্ট। হ্যাঁ পলিটিক্যালি কারেক্ট হইতে হয়। I'm gonna give you a real story. সেটা হচ্ছে তখন আমি আর আশরাফুল ভাই আমরা তখন সেম টিমে খেলছিলাম। আমাদের ইউনিভার্সিটির একটা ক্যাম্পেইন ছিল, তো জিওআইসিতে তখন খেলা হচ্ছিল। তো উই বিকেম ভেরি ক্লোজ। তখন আশরাফুল ভাইয়ের কেস হচ্ছে আমাদের চেম্বার থেকে হ্যান্ডেল করছিলাম আমরা। আচ্ছা, তো আই ওয়াজ এ জুনিয়র। আচ্ছা, তো আমার যে সিনিয়র উনি হ্যান্ডেল করছিলেন, ব্যাচটা খালেদ আহমেদ চৌধুরী। তো সিন্স উই বিকেম ভেরি ক্লোজ, আমাদের একসাথে খেলা হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। তো আশরাফুল ভাইয়ের বাসায় একদিন আমরা যাই। তো ওখানে একটা ESPN স্টার স্পোর্টসের ওই বছরের ওরা বড় বড় কিছু পোস্টার বানাতো। তো ওখানে আমি দেখতে পাচ্ছি যে উইথ দ্য হেডস যে there was Steve Waugh, there was Adam Gilchrist, there was Sachin Tendulkar, এই সাইডে ছিল মনে হয় শোয়েব আক্তার অর সামওয়ান, there was ব্রায়ান লারা, এবং মাঝখানের যে চেহারাটা দ্যাট ওয়াজ আশরাফুল ভাই। এরা হচ্ছে সাইডের, আর এর মাঝখানেটা হচ্ছে আশরাফুল ভাই। এইভাবে করে সব ফেসগুলো, এবং লেখা হচ্ছে ESPN স্টার স্পোর্টস, নিচে লেখা দ্য হোম অফ দ্য স্টার্স। দিস ইজ আ গুজবাম মোমেন্ট। আমার মনে হয় যে যারা ছোটবেলা থেকে ক্রিকেট দেখে পছন্দ করে তাদের যে কারোর জন্য জাস্ট ইম্যাজিন ইয়োর ফেস উইথ দিস লেজেন্ডস অ্যান্ড দ্য কাইন্ড অফ এনার্জি, দ্য কাইন্ড অফ অ্যাগ্রেশন দ্যাট হি হ্যাড ইন দ্যাট এজ। আমার এখনো মনে হয় যে ফর দ্য বায়োপিক হোক, ফর দ্য স্টোরি টু বি ফিনিশড, আই অলওয়েজ ওয়ান্ট আশরাফুল ভাই টু কাম ব্যাক ফর ওয়ান্স। একটা ইন্টারন্যাশনাল ম্যাচ হলো তাকে একটা ফেয়ারওয়েল দাও। শাহরুখ খানের লাইন ছিল যে পিকচার এখনো শেষ হয়নি আর কি। এন্ড হি ইজ নট দ্যাট ওল্ড, কিন্তু তার বয়স কিন্তু খুব একটা বেশি হয়নি। আমি জানি না, আমার কেন জানি মনে হয় যে এই স্টোরিটার আরেকটা মানে বেটার এন্ডিং আছে আছে। there is something that we are waiting. মানে কিছু না হোক হি ডিজার্ভস আ ফেয়ারওয়েল ম্যাচ। আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেটকে উনি যা দিয়েছেন, মানে এক সময় তো ক্রিকেট মানে আশরাফুল, মানে আশরাফুল ভালো খেললে বাংলাদেশ জিতবে, নাইলে জিতবে না। দ্যাট ওয়াজ আওয়ার, মানে আশরাফুল ভাই যদি এই পডকাস্ট দেখে আর কি, তাহলে আমি আশরাফুল ভাইকে এটা বলবো যে ভাই আমরা দুজনই চাই যে ডেফিনেটলি দেয়ার শুড বি অ্যান এন্ডিং, এবং খুব ঠিকঠাক, যেটা আমরা সারা জীবন সেলিব্রেট করবো। এন্ড যদি নাও হয় মোহাম্মদ আশরাফুল ইজ আ হিরো টু মি এন্ড সিয়াম ভাই, এটা ইউ আর অলওয়েজ গোনা বি আ হিরো। ইউ এন্ড আই এম প্রিটি শিওর মোস্ট পিপল, কারণ পিপল মেক মিস্টেকস, বাট the way he handled it and he owned up to it, it takes a big man. True. It takes a big man to admit that I made a mistake. True. And আমাদের সবারই শিখার আছে। And I have seen him up close back then. ওই ঘটনার সময় যেহেতু চেম্বার ওয়াইজও আমরা কানেক্টেড ছিলাম, লিগ্যাল গ্রাউন্ডস ছিল অনেক কিছু, সো আই স হিম অ্যান্ড হি ওয়াজ আ ভেরি গুড হিউম্যান বিইং ফ্রম ইনসাইড। তো উনি যেটা করেছেন, উনি যেভাবে স্বীকার করেছেন, আমার মনে হয় যে বাকি অন্য কেউ এটাই বলতেছিলাম বের হয়ে চলে যেত এখান থেকে। সো নো, বাট কেউ তো হি ডিজার্ভস সামথিং বেটার। ভাই অনেক দূর চলে আসছি, বাট মানে নিডেড টু বি সেড, এন্ড ফর মাই হিরো এটা বলতেই পারি। এই বায়োপিকটা যদি হয় দেন আমাদের অডিয়েন্সের থেকে ব্লেসড কেউ হবে না, বিকজ মানে এভরিওয়ান নিডস টু সি ইট। বায়োপিক যেটা হয় যে ইজ আ মিক্সচার অফ ড্রামা অ্যান্ড একটু এক্সট্রা কিছু দিয়ে দিলাম। এম এস ধোনির বায়োপিকে দেখলাম একটু প্রেম প্রীতি, বাট উনারটা না লাগেই না, বিকজ উনার লাইফটাই এত মানে মজার। বাট আমি আরো কয়েকটা স্টোরি জানি যেটা হয়তো পাবলিক জানে না উনার ব্যাপারে, তার লাইফের আচ্ছা, এবং কয়েকটা জিনিস আছে যদি মানে যদি আমাদেরকে সেভাবে পারমিশন দেয়া হয়, ডেফিনেটলি তার সাথে কথা বলার পরেই আই ওয়ান্ট টু শো দ্যাট অলসো। মানে ইটস নট অলওয়েজ অ্যাবাউট দ্যাট গ্ল্যামার, that camera, the flashes, মানে the loneliness, the isolation, the degradation, এই জিনিসগুলো না অনেক পার্সোনাল মানুষের।